বন্ধুরা আমরা আবার চলে এসেছি আজকের একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো ইট লিক লিভ চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, একজন খাবে, একজন চেটে রেখে দেবে, আর একজন ছেড়ে দেবে। বুঝতে পারছো? যে যেটা বলেছে সে কিন্তু সেইটা না পাবে না। আমার মায়ের মধ্যে একটু অল্টারনেটিভ এরবেলা ইউনিয়ন হয়ে গেল, এরবেলা ইউনিয়ন হয়ে গেল, দুজনে একটু ডিসকাস করি কি হবে। তো ফ্রেন্ড, আমাদের সামনে থাকবে বিভিন্ন রকমের ডিশেস, যেগুলো আমাদের নয় খাবে, নয় চাটবে, নয় রেখে দেবে। তো চলো দেখা যাক আমাদের এই গামলার ভেতরে কি কি খাবার আছে। চলো তাহলে, আমি তো ভীষণ এক্সাইটমেন্ট হয়ে গেছি একদম খাবার জন্য। আমিও তো খাবো নাকি। চলো তাহলে শুরু করে দেওয়া যাক। একজন দেখে ছেড়ে দেবে। চলো লেটস স্টার্ট। চলে এসেছি ফ্রেন্ড চিপসের বাটি নিয়ে। তো এর এক বাটি চিপস নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তো এর মধ্যে লেখা আছে কে কি পাবে। চলো সাফল করে দে। ইট লিক লিভ। আমি যেটা বলেছিলাম সেটাই থাকবে। এখানে কি ফেলে দেবো না এরমই থাকবে? যা তুলে নি বাবা না, তুমি তোলো না। সেইটা তুলে নিন, সেইটা সেইটা বাবা কি পাবো সেটাও ব্যাপার। দেখাচ্ছে না। ইয়ে বাবা লিক। যে যেটা বলেছিল, যে যেটা বলেছিল, মা খাবে, আমি চেটে রেখে দেবো, আর তুমি খাবেই না, ছেড়ে দেবে। আর কি করার আছে, এবার দেখার বিষয় কি পেলাম। বাবা তুমি যে তোমার কথাটা তো সত্যি হয়ে গেল, মায়ের কথাটা। তো দুজন মিলে অভিশাপ দিলে তো লাগবে। এই না, নিজের অভিশাপ নিজে নিয়েছো। এবার দেখি ফ্রেন্ড কি আছে। অভিশাপ দিলে নিজেই লাগে। আমার তুলে কি হবে, তোমাদের তো তোলো দেখি বড়। না তোলো। 1 2 3। বাবা বাবা দারুণ। ও আমার তো আবার চেটে রেখে দেওয়া। কি আনন্দ হচ্ছে আমার তো খাওয়া। তোমার মতোই হয়ে যাচ্ছে আমার আস্তে আস্তে ভাগ্যটা। কি দারুণ। তোরা তো আবার খাবি না, আমি শুরু করলাম। তুমি শুকে নাও একটু। আমার একটু দারুণ খেতে, দারুণ। আমি অনেকবার চাটতে পারবো। খুঁটে নয় তাহলে চেটে, আর খুঁটেই চাটবো। চেটে চেটে যতটা টানতে পারি। হ্যাঁ, আর কেটে তো চাটবো। আরে থালা থেকেই চাটতে হতো। ও বাবা বাবা, আমার তো একটা পেট ফুলবে। ও জিভ যে জল বেরোচ্ছে। একমিনিট দাও দেখি, একমিনিট জিভটা দেখি ভালো করে। হ্যাঁ, জিভে দাঁত লাগানো আছে কি দেখছি, তুই তো খুঁটেই খেয়ে যাচ্ছে। বাবা জিভের নাকি দাঁত লাগানো আছে নাকি, সব উঠেই তো যাচ্ছে। দারুণ লাগছে। হিংসে হচ্ছে। দুজন মিলে একদম ঘ্যাক করে অভিশাপ দিয়ে দিল আমাকে। জিভ দিয়ে খেয়ে নিচ্ছ, আর 10 মিনিট থাকলে না ফাঁকা হয়ে যাবে। কোথায় যাচ্ছে, কোথায় পাউরুটিটাই তো যাচ্ছে না। আমি যেটা গলে গলে একটা সময় ঠিক চলে যাবে। তুমি এটা নরম করেই ফেলেছো। হ্যাঁ, নরম করেই ফেলেছে। দুধ দিয়ে গলে নরম করে ফেলেছে, এবার উঠে যাবে। এবার হচ্ছে ছাল থেকে শুরু। আসছে না, শুধু গুঁড়ো গুঁড়ো গুলো মুখে আসছে। চারটে টাকা একটা সময় ফাঁকা হয়ে যাবে। বসে তুলেই দিচ্ছে সব। তুমি তোমারটা দেখো। আমারটা দেখে আর কি করবো, দেখছি না ওই জন্য আমি। থাক, বেসম লেগে যাবে, দেখছেও না, গলা আটকে যাবে। কি কচ কচ করে খাচ্ছে। তুই তো পেয়েছিস। আমার তো দাঁত আরে ছিল। থালা থেকে চাটতে হবে। আমার তো দাঁত ছিল। ছিল। উঠে উঠে যাচ্ছে। বাপ রে বাপ, কি বিরাট টান দিচ্ছে। আর কিছুক্ষণ থাকলে শেষ হয়ে যাবে। চলো ফ্রেন্ড, পরের রাউন্ডে আসছি। তো ফ্রেন্ড চলে এসেছি পরের রাউন্ডে। এই যে আমি রাখলাম, এবার তো তোল তোল বাবা, তোরা তুলে নাও। তোমার তো খুশি। তোলো। আমি আবার একটা তুলে আমি যেন ইট পাই এবারে, আমি যেন ইট পাই। আমি লিক পেয়েছি।
তাহলে মা লিভই পেয়েছে। এ বাবা, ঠিক আছে ঠিক আছে, আগেবারে খুব খেয়েছো না, খুব খেয়েছো, এবারে আমরা খাবো, তোমরা দেখবে। এবারে দেখবো চেটে মালটাকে সাপটে দেওয়া যায় কিনা। আমার মতো বাবা তোমার তো জিভে দাঁত রয়েছে মনে হচ্ছে। এবারে তো খাবো। দেখি কি পেয়েছি। বাবা চলো 1 2 3। এটা কি? ই পাল্টালে কি হবে? একই তো। পাল্টাচ্ছি বাবা। দুটাই দিয়ে দিচ্ছি। এটা আমিও তাই। এই মা, এটা কাঁচা মাছ তো। এবার তুমি কি ঠিক এনেছো? আমি তো আনিনি, তোমার ভাই দিয়েছে। এইটা তো ভেজে আনবি তো। এ বাবা, কি হবে? আমি যেন কি পেয়েছিলাম। তুমি ইট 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 বাবা রে, আমি আমার কোটাটা কমপ্লিট করে নিচ্ছি। চেটেছো? কোথায় চেটেছো দেখাও জিভটা। এটা দেখি মুখে হলুদ লেগেছে নাকি? আমি তো দেখবো। কোথায়? ভালো করে চাটো ওদিক থেকে। কামড়াও আগে দেখি। এ বাবা। না। এইটাও নে। তুমি তো এমনি ছেড়ে দিচ্ছ। এটাই নে না। কামড়াও। দুধটাই কেমন হচ্ছে? এটাও খা না, আমারটা একটু খেয়ে নে। একটা খাবি না। আচ্ছা, কাঁটা বেঁচে খাবে না কাঁটা ছেড়ে খাবে? কি জানি কি খাবে। এটা কিন্তু ভাজা নয় ফ্রেন্ড। সবাই দেখতে পাচ্ছে এটা কাঁচাই। বাবা দেখো কাণ্ডটা শুধু। আবারে খাও। সবাই তোমার জন্য অপেক্ষা বসে আছে কতক্ষণে চিবোবে। খা খা খা, তখন চাটলি, এখন কামড়াতে হবে। তুমি চাটো আগে। আমি তো চাটবই, তুমি তো কামড়াও আগে। আমারটা তো চাটারটা কি আছে, হলুদ গুঁড়ো আসবে আর নুন আসবে। এই বাবা, ভালো করে ভালো করে ভালো করে। আমি চেপে নি। তাহলে ফ্রেন্ড চলুন পরের রাউন্ডে আসি। পিঠের বাটি নিয়ে চলে এলাম। আমি আর খেলবো না। খেলবি না? না। ইস, একটাও খেতে ওপরে পারি না। রাখো না। না। তুমি শোনো এই না, তো। আমি একটা কথা বলবো। তুমি ওদিকটা বসে, তোমার মুখ দিয়ে বাজে গন্ধ। কাঁচা মাছের গন্ধ বেরোচ্ছে। আপনারা পাচ্ছেন? আমি নিজেই পাই। বাবা দেখিস কি গন্ধ বেরোচ্ছে। ভালো করে ব্রাশ করেছিস তো? নে চিট তোল। আমি একটা তুলে কি দিই। হচ্ছে বাবা? আজকে কপালটা একদম খারাপ যাচ্ছে। এবার আনন্দ পাচ্ছি, আমি লিপ পেয়েছি, আর খেতে হবে না। সেই চাটতেই আমাকে হচ্ছে। দারুণ। দারুন ইট। আগের মাছের কথাটা মনে আছে তো? হ্যাঁ, বাবা। এবারে মাংস আছে কিন্তু কাঁচা। কাঁচা মাংস। এ বাবা রে, বলিস না বাবা। আমি লিভ, এবারে আমি খাবো না। কি মজা কি মজা কি মজা। কিন্তু এখন ভেতরে কি আছে জানি না বাবা। দরকার নেই, দরকার নেই, কাঁচা মাছ আমার দরকার নেই। হ্যাঁ বাবা। চলো দেখি কি বাবা পেলাম। জানো। নাও, তুমি খাবার পেয়েছো, চিন্তায় চলে গেছে। 1 2 3। না, দারুণ পেয়েছি। এত দুঃখ কাকে বলবো। ভালোই খাওয়ার সময়গুলো ভালোই আসছে আমার। আচ্ছা, চাটতে গিয়ে যদি মুখে চলে আসে সেটা খাওয়া যাবে তো? না, রিটার্ন। হ্যাঁ, চারটে গিয়ে আসতেই পারে, যদি উঠে আসে সেটা খাওয়া যেতেই পারে। আচ্ছা। না বাবা, আমারটা তো শুরু করি। যখন 2 ভাজা নাকে ঢুকে যাবে ফুটতে ফুটতে। কালী ঠাকুর হয়ে গেছে। আরে কম করে চাটো, কম করে চাটো, কম করে চাটো। আরে যা একটু তুলতে গেছিলাম ঠেলে ধরিয়ে দিল। আরে দুধ
থেকে চাটো না, এই দূর থেকে তো জিভে দূর থেকে চাটো। দূর থেকে চাটতে বলছি না শুকতে বলছো? দূর থেকে আবার কি করে চাটবো? সব তো জিভেই চলে যাচ্ছে ঝুড়ি ভাজাগুলো। মুখে পড়েছিল। এটা কিন্তু ঠিক হলো না, নিয়ে নিয়েছিল জিভে করে। এটা একদম ঠিক হলো না কিন্তু। তুমি এই ফুটোটা নিচ্ছ কেন? এগুলো না, যেগুলো উঠবে না। আমার কাজ আমি করে যাই, ওরা যাচ্ছে করে। পাশেরটা ব্যাস হয়ে গেছে, চাটা হয়ে গেছে। এটা চাটলাম কোথায়? এটা উল্টালাম। আমার পেছনে তুমি কেন আদা জল খেয়ে পড়ে আছে? ওদিকে দেখো না, আজব ব্যাপার। আমি তো পাইনি। খাচ্ছ কি খাচ্ছ না আমি দেখছি একবার। আমি তো খাবো না। তুমি খাবে না তো তোমার দিকটা দেখো না, আমার দিকটা কেন দেখছো? তুমি অত চেটে নিচ্ছ কেন? চাটার এসছে আবার, এর মধ্যে আর কি মিটার মাপা আছে লাগানো আছে নাকি? এত চাটবো এত চাটবো না, অল্প করে চাটো। বোঝো না, ঘরে খেয়ে গেল পুরো। হয়ে গেছে তো ব্যাস, ছেড়ে দাও। আর চাটতে হবে না। मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा। তারপরে চল পরের রাউন্ডে আসি। চলে এসছি ফ্রেন্ড। চিটের বাটি নিয়ে চলে। কিছুই আমার কপালটা ভালো রয়েছে না আজকে। খুব সময় খারাপ যাচ্ছে। মায়ের কপালটা কিন্তু আজকে খুব ভালো যাচ্ছে। তুমি তো তবু একটা ইট পেয়েছো, আমি তো লিভ আর লিকেই আটকে আছি। কিসে ইট পেয়েছি? তুমি তো মাছটা খেতে পারলে, আমি তো তাও পারি না। মাছটা খেতে পেরেছে। তুমি নিয়ে নিতে পারতে, আমি একটুও বারণ করিনি। তাই তো। না, ভাল লাগে না। চলো আপনি আগে তুলুন। আচ্ছা বাবা, আমি তুলছি। সবাই আমার উপরে যেন ক্ষিপ্ত। আমি শেষেই তুলবো। আমি সব পেয়ে যাচ্ছি। লিভ। এবার জানি না কি দুঃখ পাবো না আনন্দ পাবো। আমি পেয়েছি ইট, এটা কি করবো আমি ঠিক বুঝতে পারছি না। আনন্দ না দুঃখ? মালিক দেখাও। কেউ আমরা পুরো কনফিউজ, কারণ এর মধ্যে যা বেরোচ্ছে যে কি ছাড়লে ভালো হবে না খেলে ভালো হবে। হ্যাঁ সত্যি তাই। হাসবো না কি করবো সেটাই ভাবছি। ধরো দেখি, এবার তুলে দেখবো কি আছে। না, ওটা নিয়ে বসে আছো কেন? রেখে দাও। চলো 1 2 3। আমি কি পেয়েছিলাম? তুমি লিভ পেয়েছিলে। খাও খাও। আনন্দ হচ্ছিল। তুমি 5টা না 5টা কেন? হ্যাঁ হ্যাঁ 5টা খেয়ে মা নাও। কি পেয়েছো? আমি তো চাটবো। ও চেটে না। কি সুন্দর খাওয়ার জিনিসটা পেয়েছে। অকত্তের গুলোই আমার কাছে চাটা আসছে, নাহলে খাবার আসছে, আর বাদ বাকি গুলো দেখে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমি কি, আমার এটা ভালোই গেছে বাবা। দেখো দাঁত ভেঙে যায় না জানো? আমার বুড়ো বয়সে দাঁত ভেঙে গেলে মুশকিল হয়ে যাবে। কি হলো? হু হু করছো কেন? খেয়েছো? হ্যাঁ কটা কভার খাওয়া কমপ্লিট। বাহ, গুড। কি ভালো ছেলে মেয়ে দুজন, দুপাশে বসে আছে। চলো খাওয়া শেষ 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 শেষ। চলো বন্ধুরা, তাহলে পরের রাউন্ডে। আমি তো চাটলাম। সবকটা খাবে নাকি? পরের রাউন্ডে চলো, লাস্ট রাউন্ডে দেখি আমাদের কি আসছে। চলো তো ফ্রেন্ড নিয়ে চলে এসেছি চিটের বাটি, যেখানে খাবার দরকার নেই সেখানে আমি খাওয়া চাটা। আচ্ছা না, দুঃখ করো না, দাঁড়াও আমি সাফেল করে দিচ্ছি। তুমি তোলো তোলো, আগে তোলো তোলো। আমি আগে তুললাম, তারপর আমি তুলে নি, তারপর মা তুলে নি। দেখি এবার আমার উপর হামলে পড়েছে। কি পেয়েছে দেখতো? আমি লিভ পেয়েছি। আমি এটা কি করব আমি ঠিক কনফিউজড আছি। আমার সেই মাছের কথাটা মনে পড়ে যাচ্ছে। ইট পে চাটবো, জানি না কি আমার লিভ। দেখি কি খাবারটা আসছে। কি যে কনফিউজ। ভালো হলে তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে ইট দরকার। বুঝতে পারছি না। 1 2 3। ডোনা চেটে চেটে উঠবে, আমি জিভে করে তুলে দেবো ওই মধ্যখানে। একটা জিনিস দেখলেন কি? পুরো খেলাটাই দেখলেন কি? যেখানে যেটা দরকার নেই সেটাই আমি অভিশাপটা ফার্স্টে দিয়েছে, মনে আছে? যদি না দেখে থাকেন ফার্স্টে আরেকবার গিয়ে দেখে নিন কি অভিশাপ দিয়েছিল। যদি না মনে থাকে একবার ফার্স্টে গিয়ে দেখুন কি খতরনাক অভিশাপ দিয়েছে।
বাবা আমার তো এগিয়ে যাচ্ছে, ধরবো না, হাতে ধরতে পারো? হ্যাঁ হয়েছে মা, আসছে। ওটা খাচ্ছেন না, গুঁতোচ্ছেন মনে হচ্ছে। কতটা উঠে গেছে। ওটা আপনার থুতনিতে উঠে গেছে অনেকটা। কি ভালো, সত্যি ভালো। 4টা থেকে খাওয়া থাকলে ভালো হতো। তুমি তোমার তো দেখো, আমাদের শুধু দেখাই দেখায়। তোমার তো দেখো এরকম দেখো। আমাকে কপালের ডাক্তারের কাছে যেতে হবে মনে হচ্ছে। ডোনাট কার কার খেতে ভালো লাগে ওটা ফ্রেন্ড? তো পাল্লি ছুটে যাচ্ছে চেটে চেটে। হে বাবা, আরে 4টে দিয়েছে তো। ও পাল্লি তুলে দিল। 4টে আমি তো খাচ্ছি না। মা সব উপরে চকলেটটা খেয়ে নিলে। হ্যাঁ পুরো পাল্লি তুলে দিয়েছে। আরে চাটলাম, চাটে চেটে যদি উঠে যায় আমি কি 50 টাকার করবো? বার্গারটা 5 টাকা দামে এনে দাঁড় করে দিয়েছে। 4টে দিয়েছিস। রঙিল গুলোও খেয়ে নিয়েছে। দেখো তোমার আর দেখবো কত, চোখ দিয়ে খেয়ে নেবো নাকি আমি? গর্ত করে দিলে কেন? বার্গারে মাঝখান বাদ দিয়ে আরেকটা পাশে ফুটেও বানিয়ে দিয়েছে। বার্গার নয়, ডোনাট। ডোনাট। জিভে কি খুর লাগানো আছে নাকি? শেষ ভালো। দাঁত লাগাইনি, নাচটা পাবি মানে? মানে এতে শুধু জিভ দিয়ে খেয়েছি। ও, চাটাই তো। আচ্ছা, না চাচ্ছেই তো নাকি? তো ফের আমি খেতে থাকি বাবা ডোনাটটা। তুমি খাবে না? আমি নিয়ে নেবো। থাক, দেখতে তো পারবো। দেখে খুশি হচ্ছে। আমি তো চাটা পেয়েছি, চেটে নিচ্ছি বাবা। তো বন্ধুরা, কেমন লাগলো চ্যালেঞ্জটা অবশ্যই জানো। দেখো ভালো ভালো পেয়েছে না? যেগুলো খাবার নয় দাদার জন্য অন্তত ভিডিওটা একটা লাইক করে দাও। হ্যাঁ। আর তোমরা একটু ভিডিওগুলো শেয়ার করো, শেয়ার হ্যাঁ, বেশি করে একটু শেয়ার share করো। করো। হোয়াটসঅ্যাপ বন্ধু বান্ধব সবার সাথে একটু বেশি করে ছড়িয়ে দাও, যাতে আমাদের চ্যানেলটা আরেকটু ভালো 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 হ্যাঁ, হ্যাঁ, আরেকটু ভিউজ আসছে। হ্যাঁ। তো একদম চলো ফ্রেন্ড, অবশ্যই সবাই মনে করে, যাতে দেখতে পায়। হ্যাঁ তো মনে করে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। নিজে দেখো, অপরকে দেখার সুযোগ করে দাও। নিজে দেখো, আর দাদার জন্য একটা লাইক করে দাও অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও। আজকের মতো টাটা।